কত মাছ আছে কাকা ভাই? 11 কাল 25 পাইলে যায় যাই যায় টিকিট দেওয়ার নাই মাছটা নিয়ে আসছিল না দেয় নাই বুঝা গেছে বাকি মাছটা ছিল সুরিয়ে দাঁড়িয়ে গেল আর আমার কাছে ছিলাম আপনার কাছে একটা নিয়ে মাছ নিয়ে আমি তো আমার 8000 নাই দিয়ে 10 লিটার দুধ 20 লিটার নিয়ে আসলাম আর 2 দিন চালালাম তাহলে নাসিম ভাইয়ের জন্য মুক্তি শুনছি নাসিম ভাইয়ের জন্য তার মুক্তি হয়ে গেছে চার্জ মুক্তি আছে কোন জায়গা না লাগে পড়ে নামা দিছি না